গুড আফটারনুন। আজকে আমি আর আমাদের আশ্রমের বন্ধুরা সবাই যাব লং ড্রাইভে। লং ড্রাইভে যাবো, অনেক দূর যাবো। আজকে আমরা বাইক নিয়ে যাবো, মানে সবার কাছে অ্যাকচুয়ালি আমরা তো প্রচুর বড় লোক, আমাদের কাছে আছে, একজনের কাছে ডুকাটি আছে, একজনের কাছে কেটিএম আছে, একজনের কাছে নিনজা আছে, সবাই নিয়ে আসছে। একজন আসছে নিনজা নিয়ে আসছে, একজন আমাদের কাছে এখন ডুকাটি আর একটা কি জানো এটা কেটিএম, তিন কাটি না কেটিএম আছে। দেখাচ্ছি, দেখি দে গাড়িগুলো, ড্রাইভারটাকে দেখি দে, এই যে ডুকাটির মালিক, এই তিন কাটির মালিক, এই যে গাড়িগুলো দেখো। এই ভিডিওটা তো যারা মধ্যমগ্রাম বা আসাতে থাকো, কাছাকাছি থাকো, মানে তারা তো সবাই জানো যে আমরা যাবো খড়িবাড়ি, সবাই চেনো। কিন্তু আমার অনেক কলেজের বন্ধুরা আছে যারা, মানে এখন আমরা তো গরিবের ইউটিউবার, মানে সাবস্ক্রাইবার যা আছে তাতে আমার বেশিরভাগ কলেজের বন্ধুরাও দেখে। এবার ওরা অনেক দূরে থাকে, তারা চেনে না জায়গাটা। বিশেষ করে আমি ওদের জন্যই বানাতে চাইলাম ভিডিওটা, ওদেরকে দেখাবো জায়গাটা, খুব সুন্দর জায়গা। তো এখন আমরা যাচ্ছি, দেখা হচ্ছে। আমাদের কেটিএম নিয়ে চলে এসছে, এই সরি নিনজা নিয়ে চলে এসছে, সেকশন চলে এসছে। আরে যাই হোক, এটা হলো সেকশন নিনজা, তাই তো। এবার আমরা বন্ধুরা বেরোবো। এখন আমরা পেট্রোল পাম্পে চলে এসেছি, মানে ওরা পেট্রোল পাম্পে তেল ভরতে গেছে গাড়িতে, আমাদের তো তেল ভরে চলে এসেছি। বড়লোক মানুষ আমরা, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমার দাদার গাড়ি তো তেল ভরতে হয় না, দাদার গাড়িতেই ঘুরে বেড়াচ্ছি। দাদা তেল ভরে, আমি ঘুরে বেড়াচ্ছি, দাদা ওদের দেখাচ্ছি। চালাইনি, এই যে সেকশন বেরোলো, তো সেকশনের পিছনে লেগে আছি, একটু সেকশনের পিছনে লাগবো। মুখটাই কেমন দেখা মারা, তবে কেমন হতো তুমি বলো তো। তুই কাকে বলো, নেই বলারি ভাই, তুমি কাকে বলো, সেটা তো বলছি, তুমি বলো। এদিকটা দেখো, সাদা পুরো মাঠ, বন্ধুরা আমরা এখন ফাইনালি খড়িবাড়িতে পৌঁছে গেছি। এবার খড়িবাড়ির যে রাস্তাটা, মানে সেই জায়গাটা দেখাবো তোমাদের, কত সুন্দর রাস্তা, দু সাইডে মানে মাছের ভেড়ি আর মাঝখানে রাস্তা। এখনো তো মনে হয় শুকিয়ে গেছে, চলো ওখানে গিয়েই দেখা যাচ্ছে। পিছনে যে সবাই আছে, ব্যাটা মর্নিং গ্রুপ, চলো। এখানে জল থাকে, তো জল এখন শুকিয়ে গেছে, জল থাকে আর রাস্তাটা জল থাকে। খুব সুন্দর জায়গা, এখানে পুরো জল ভরে যায় এখন, যেহেতু শীতকাল, মানে তার জন্য এখন যাই না কিসের জন্য জল নেই।
তুই কিসে পড়বি? তুই মুতে পড়বি এতে? তোরা কি করছিস ওখানে? স্বচ্ছ ভারত অভিযান তো, স্বচ্ছ ভারত অভিযান, সব লাইন দিয়ে দাঁড়িয়ে গেছিস। দেখো বন্ধুরা, এইসব জায়গায় মাছ চাষ হয়। আমরা যাচ্ছি এখন এখান থেকে, জানি না বকা দেবে নাকি জানি না। জায়গাটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর জায়গা, তোমরা আসতে পারো। আর বিশেষ করে এটা আমি এখানে যারা মধ্যমগ্রাম বারাসাতে থাকে তারা সবাই জানে জায়গাটা। সেই ভিউ ভাই, সেই ভিউ। তুই আবার সাজান সাজান কি করছিস এখানে? সাজানকে ঘর জানা হে। এই সেই ছেলেটা, এই সেই ছেলেটা, এই সেই ছেলেটা, বিশ্ববিখ্যাত সিআইডি। বার করবে না, একদম অবস্থা খারাপ করে দেবে। আমাকে ভালো দেখে আরো এরকম করছিস। তাতে আমার বাল ছেঁড়া গেল। কেন তুই কেমন ভাই? তুই কেমন বল? আমাকে এতগুলো ছেলের মধ্যে আমাকে খুঁজে পেলি ভাই। আমাকে তুই এতটা পপুলার, তুই তোকে চাচ্ছে কে ভাই এখানে? তোকে চাচ্ছে কে? তুই আইসক্রিম নাকি যে তোকে চাটবো? বন্ধুরা, এই রাস্তায় অনেক টিকটকি মামুনিরা, এখন সরি টিকটক তো চলে গেছে, মানে এখন কি ওই ইনস্টাগ্রাম রিলসের সব মামুনিরা এখানে এখন বসে বসে সব এই রিলস ফিলস বানাচ্ছে, সেগুলো আমাদের সহ্য হচ্ছে না। ঠিক আছে, এখানে আমিও বানাতাম টিকটক। যাই হোক, এখন আমরা যাবো চা খেতে, চা খেয়ে তারপর বাড়ির দিকে যাবো, কারণ সন্ধ্যে হয়ে যাচ্ছে। আর এদিকটা সন্ধ্যেবেলার দিকটা অতটা ভালো না, আর পুলিশ আছে এমনি, পুলিশ ধরতে পারে, দরকার নেই। এখন আমরা চা খেতে যাবো, চা খাওয়ার পরে বাড়ির দিকে যাবো। চলো তাহলে চায়ের দোকানের ওখানে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা, তোমাদের মামাবাড়ির নাম উচ্চারণ করতে না করতে মামাবাড়ি থেকে সবাই ঘুরে আসলাম। ঠিক আছে, মানে খুব সুন্দর মামাবাড়ির থেকে ঘুরে আসলাম, এতক্ষণ আটকে রেখে দিয়েছিল। এবার চা খেতে যাবো, চা ফা খেয়ে যাবো, মানে বিনা কারণে শুধু দাঁড়িয়েছিলাম বলে তুলে নিয়ে চলে গেছে। এখানকার এইসবই নীতি হয়, কোটা পূরণ করছে, কোটা পূরণ করছে। 500 টাকা নিল, ছেড়ে দিল, আর কিছু না। যাই হোক, এবার চা খাবো। বল, তোমাদের সামনে আমরা চা খাচ্ছি না ওদের নামে। বন্ধুরা, চা খাওয়া কমপ্লিট, এইবার বাড়ি চলে যাচ্ছি। আজকে সবার মুড খারাপ, মুড না, 500 টাকা গেছে। এবার আজকে মেন আশ্রমে গেছিলাম আমরা, ঠিক আছে, কিন্তু আজকে অনেক মানে যাই হোক ঠিক আছে, এবার যাই, বাড়ির দিকে যাই। আর কি বলবো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। আর কিছু বলার নেই আমাদের আজকে, আর টাটা।